संस्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। यथाग्निद्राहिका शक्ति रामकृष्णे स्थिता हि सर्वविद्यास्वरूपं तं शारदं प्रणमाम्यहम्। नमो श्रीयतिराजाय विवेकानंद सूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे श्री रामकृष्णाय प्रणमस्तु। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। काली काली महाकाली कालिके पापहारिणी धर्म कामा पदे देवी नारायणी नमोस्तुते। हरि ओम। नाना देवताभ्यो नमः। नमो श्री लोके नमः। नमो श्री लोके नमः। नमो श्री लोके नमः। नमो श्री लोके नमः। एदं पद्यं नमो श्री लोके नमः। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ও ব্রতকথা। কোথা গোমা লক্ষ্মী দেবী কমলবাসিনী, কি নামে পূজিব তোমা ক্ষীরাব্ধি নন্দিনী। সত্য সনাতনী তুমি ত্রিদিব জননী, তুমি মা মঙ্গলময়ী সৌভাগ্যদায়িনী। দুঃখ বিনাশিনী তুমি ত্রিজগৎ মাতা, ব্রহ্মা বিষ্ণু শিব তুমি তুমি বিধাতা। অগতির গতি তুমি দারিদ্র নাশিনী, দিনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী। দ্বিজ পশুপতি আমি অতি অভাজন, অন্তে যেন পাই মাগো তব শ্রীচরণ। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वती चैव ततो जय मुदीरयेत्। वन्दे विष्णुप्रियां देवीं दारिद्र्य दुःखनाशिनीं, क्षीरोदसम्भवा देवी विश्वोर्वक्षविलासिनीं। ব্রত কথা শুনলে তো, এটা হাতে নিয়ে বসো। অসুবিধা হলে উপরে চলে যাবে। হ্যাঁ, শোনো। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহবশী প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসি করি আলাপন। হেনকালে শ্রীনারদ ধরি বিনয় তান, আসিলেন তথা করি হরি গুণগান। ভক্তিযুত হয়ে ঋষি করি জোর পানি, প্রণতি করিয়া উভে কহিছেন বাণী। শুনো গো মা নারায়ণী চলো মর্তপুরে, তব আচরণে দুঃখ পাইনি অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নরনারী, ভুঞ্জিছে দুর্গতি কত বর্ণিবারে নারী। সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা। অন্নাভাবে শীর্ণকায় ভোগে মৃত্যু পায়, আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দেয়। কেহ কেহ প্রাণাধিক পুত্র কন্যা সবে, বেঁচে খায় হায় হায় অন্যের অভাবে। বল দেবী কোন পাপে এসব জঞ্জাল, মর্তবাসী দুর্গতিতে ভুঞ্জিছে সদাকাল। কমলা কহেন বাপু শোনো মোর কথা, আমার অন্তর ইথে সদা পায় ব্যথা। দুর্গতি ভুঞ্জয়ে নরে দুষ্কৃতির ফলে, মম কৃপা দৃষ্টি নাহি মিছা কথা বলে। সদাচারী যেই জন ধর্মে দেয় মতি, তার গৃহে স্থিতি আমি কিসের দুর্গতি। সুকৃতির ফলে আমি রহি যে অচলা, দুষ্কৃতির ফলে পুনঃ হই যে চঞ্চলা। অনাচার অবিচার যার পাপ পুরে, তার গৃহ ত্যাজি আমি যাই বহু দূরে। পাপে পূর্ণা বসুমতী ঘোর কলিকাল, নিজ কর্ম ফলে নরে ভুঞ্জিছে জঞ্জাল। মহামায়া অংশে জন্ম যত নারীগণ, গৃহলক্ষ্মী রূপে শোভা করিবে ভবন। যার গৃহে সদাকাল ধর্ম আচরণ, সেখানে জানিবে বাধা লক্ষ্মী নারায়ণ।
রোগ শোক আদি করি না ঘটে বিপদ, ধনে জনে ঠাকুরাল বাড়ায় সম্পদ। কিন্তু হায় কতিপয় ভাগ্যহীনা নারী, করে যত অনাচার আমি তারে ছাড়ি। হিংসা দেশ ক্রোধ অহংকার অনাচার, আলস্য কলহ আর নানা ব্যভিচার। উচ্চবাক্য অট্টহাস্য যত নারীগণে, টলমল বসুন্ধরা বিষম গমনে। স্নেহ দয়া মান লজ্জা নাহি কন্তরে, যেথা সেথা স্বেচ্ছামত যাতায়াত করে। বাসি মুখ নাহি ধোয়ে বাসি বস্ত্র পরে, বাসি বিছানায় শোয়ে অনাচার করে। দিন মানে কুলবধূ পরিনিদ্রা যায়, রোষ বসে অহর্নিশ কোন্দল বাধায়। সন্ধ্যাকালে বাতি নাহি উষাকালে ছড়া, কর্কশ ভাসিনী আর চঞ্চলা মুখরা। আবার ক্ষণিক সুখে ভুলিয়া আমায়, সতত কুকর্মে রত সংসার মজায়। ত্যাজিয়া আত্মীয় জ্ঞাতি কুটুম্ব সবারে, স্বামী লয়ে ভিন্ন হয়ে চাহে থাকিবারে। পিতামাতা নাহি মানে কোনো গুরুজন, শ্বশুর শাশুড়ির প্রতি বর্ষে কুবচন। না পূজে স্বামীরে কভু রহস্যে মজিয়া, বসন ভূষণে সাজি তৃপ্ত নয় হিয়া। রূপের সৌন্দর্যে ভুলি হয়ে আত্মহারা, উষ্ণ মেজাজে রহি কথা কয় কড়া। অতিথি হেরিলে রোষে কথা নাহি কয়, রান্না অন্ন অগ্রে খায় যত মনলয়। ওই সব কুল নারী আছে যে ভবনে, আমার বসতি সেথা রহিবে কেমনে। অচলা রহিতে নারী হেন পুরী মাঝে, চঞ্চলা হইয়া বাপু ফিরি কাজে কাজে। এসব ছাড়িয়া যে বা করে সদাচার, তার গৃহে চিরদিন বসতি আমার। অচলা হইয়া থাকি যেথা সদাকাল, ধনধান্যে সুখে ভোগে বারে ঠাকুরাল। মণিকণ করজোড়ে দেবী বিদ্যমান, মম নিবেদন মাত কর অবস্থান। শুনিতে বাসনা বড় হইয়াছে মনে, কি গুণে সদয়া তুমি থাকো নরগণে। কি কার্য করিলে নরে পাবে পদ ছায়া, বিবরিয়া কহ দেবী দাসে করি দয়া। জগৎ প্রস্তুতি তুমি জগৎ ঈশ্বরী, সৃষ্টি স্থিতি লও করো ইচ্ছা মতো করি। মহর্ষির বাণী শুনি মধুর বচনে, কহিলেন জন্ম মাতা বিশ্বের কল্যাণে। যাহমুনি নিজ স্থানে চিন্তা কিবা আর, ঘুচাবো নরের দুঃখ প্রতিজ্ঞা আমার। বিদায় লইয়া মুনি দেবীর চরণে, কিবা করি দেবী লক্ষ্মী ভাবে মনে মনে। ভাবিয়া চিন্তিয়া কর নারায়ণ পতি, কেমনে হরিব নাথ জীবের দুর্গতি। শুনিয়া রমার বাণী কন রমাপতি, কেন চিন্তা কর যুক্তি শোনো বলি সতী। মর্তলোকে লক্ষ্মীব্রত করহ প্রচার, দুর্নীতি মোচন হবে তবে সবাকার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পূজা করি ব্রত কথা করিবে শ্রবণ। ধনধান্যে যশমান বাড়িবে সবার, অশান্তি ঘুচিবে হবে সুখের সংসার। নারায়ণ উপদেশে সুখী হয়ে চিতে, চলিলেন মর্তে দেবী ব্রত প্রচারিতে। বিদর্ভ নগরে দেবী হয়ে উপনীতা, নরের দুর্গতি হেরি হলেন চিন্তিতা। গদাধর নামে নরপতি সেই দেশে, ইন্দ্র সমকীর্তিমান ধনমান যশে। সপ্তপুত্র হয় তার অতি গুণ যত, রূপে গুণে সপ্তবধূ অতি মনপুত। সুখী সব প্রজাগণ নাহি হিংসা দেশ, রাজ সুশাসনে দেশে নাহি কোনো ক্লেশ। সুখে ভোগে সপ্তপুত্র রাখি নরবর, বৃদ্ধাকালে গেলেন সানন্দে লোকান্তর। নারীর মোহেতে পড়ি সপ্ত সহোদর, হিংসা বসে হইলেন সবে স্বতন্তর। অলক্ষ্মী প্রবেশে ঘরে হিংসা উপজিল, পাপের রাজত্ব হেরি লক্ষ্মী ছেড়ে গেল। অল্পদিনে রাজপুরী সোনার সংসার, অনাচারে অত্যাচারে হলো ছাড়খাড়। বৃদ্ধা রানী মরে হায় নিজ কর্ম দোষে, পুরীতে তিষ্ঠিতে নারী বধূদের রোষে। পরাণ ত্যাজিতে যান নিবিড় কাননে, সপ্তবধূ সুখে মত্ত রহিলা ভবনে। শীর্ণ দেহ জীর্ণ বস্ত্র মলিন বদন, ছলিতে অশক্ত বৃদ্ধা ঝরে দুনয়ন। ছদ্মবেশে লক্ষ্মী দেবী আসি হেন কালে, উপনীত হইলেন সে ঘোর জঙ্গলে। জিজ্ঞাসে বৃদ্ধারে দেবী মধুর ভাষণে, এসেছ কাননে কেন কিসের কারণে। কেবা তুমি কোথা থাকো দেহ পরিচয়, গুঞ্জন বিষম ক্লেশ এই মনে লয়। বৃদ্ধা বলে মাগো আমি অভাগিনী অতি, ভুঞ্জিতেছি প্রতিহীনা হইয়া দুর্গতি। মম স্বামী ছিল মাগো দেশের নৃপতি, দেবী লক্ষ্মী সুপ্রসন্না ছিল তার প্রতি। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, সপ্তপুত্র পুত্রবধূ আনন্দ অপার। কালপূর্ণে নরপতি গেল পরলোকে, আমি আজি পড়িয়াছি বিষম বিপাকে। বধূদের দোষে ভিন্ন হইল পুত্রগণে, সোনার সংসার শেষ হইল দাহনে। সহেনা পরাণে আর বধূদের গঞ্জনা, পরাণ ত্যাজিব বলে করিছে বাসনা। শুনিয়া বৃদ্ধার কথা কন নারায়ণী, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বাখানি। ও সংকল্প ত্যাজি গৃহে করহ গমন, লক্ষ্মীব্রত কর দুঃখ হইবে খণ্ডন।
গুরুবারের সন্ধ্যাকালে মিলি ত্রয়গণ করিবে লক্ষ্মীর পূজা শুদ্ধ করমন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, তদুপরি আমের পল্লব এক গোটা। আসন পাতিয়া তারা দিবে পান গুয়া, অগুরো সিঁদুর আর সচন্দন চুয়া। ধূপ দীপ জ্বালাইয়া বসিবে পশ্চাতে, দুর্বাহস্তে বসিবে ভক্তিপ্লত চিতে। মানুষে লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, সর্বত্রয় গণেশেই সিঁদুর পরাবে। এইভাবে যেই নারী লক্ষ্মীব্রত করে, সুখ শান্তি হয় তার নারায়ণী বরে। সর্বকর্ম পরিহরি যদি নারীগণ, ভক্তিনিষ্ঠা সহ করে ব্রত আচরণ। অচলা হইয়া দেবী রহিবেন ঘরে, ভক্তবাঞ্ছা কল্পতরু ইচ্ছা পূর্ণ করেন। গুরুবারে হয় যদি পূর্ণিমার তিথি, উপবাসে ব্রতাচার করে যেই সতী। সকল বাসনা তার হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে কাটাবে জীবন। লক্ষ্মীর ভাড়ার গৃহে করিয়া স্থাপন, তণ্ডুলের মুষ্টিতায় করিবে রক্ষণ। সঞ্চয় কারণের ইহা জানিবে সকলে, বহু উপকার দিবে অভাবের কালে। চরকায় কাঠ সুতা যত নারীগণ, অবশ্য দেশের দৈন্য হবে বিমোচন। প্রসন্না থাকিব আমি কহিলাম সার, ঘরে গিয়া করো তুমি ব্রতের প্রচার। নিজ মূর্তি ধরি দেবী এতেক বলিয়া, বৃদ্ধারে দিলেন দেখা করুণা করিয়া। আনন্দে শিহরে বৃদ্ধা মূরতি হেরিয়া, প্রণাম করিল দেবীর চরণে পড়িয়া। তুষ্টা হয়ে নারায়ণী দিয়া তারে কোল, উপদেশ দিলা বহু সুমধুর বল। মোর ব্রত করো যদি জগতে প্রচার, নিশ্চয় ঘুচিবে বৃদ্ধা দুর্গতি তোমার। মম বরে বধূগণ বশীভূত হবে, পুত্রপৌত্রে ধনধান্যে সদা সুখে রবে। বরদানী দেবী লক্ষ্মী অদৃশ্য হইল, মনের হরষে বৃদ্ধা গৃহীতে চলিল। আসিয়া সকল কথা করিল বর্ণন, শুনিয়া আনন্দে মত্ত সবাকার মন। ব্রতের নিয়ম বৃদ্ধা কহিলা সকলে, সবে হইলা শুদ্ধ চিত্ত দেবী কৃপা বলে। বধূগণ মিলি করে ব্রতের আচার, সর্বসুখে পূর্ণ পুনঃ হইল সংসার। কোলাকুলি গলাগলি ভ্রাতা সপ্তজন, সহদরা সম সপ্ত বধূর মিলন। অচল রহিলা লক্ষ্মী সে পুণ্য ভবনে, সুখ শান্তিময় পুরী দেবী আগমনে। দৈবযোগে একদিন ব্রতের সময়, উপনীতা নারী এক বৃদ্ধার আলয়। ব্রত কথা শুনিতা শ্রদ্ধা উপজিল, লক্ষ্মী ব্রত সাধিবার মানুষ করিল। চিররুগ্ন স্বামী তার অক্ষম অর্জন, ভিক্ষা করি খায় তবু না থাকে অনশন। প্রার্থনা করিয়া নারী করে লক্ষ্মী ব্রত, অতি ভক্তি করে পূজা করে রীতিমতো। অচিরে হইলা তার সর্বকষ্ট দূর, রোগমুক্ত স্বামী হইল ঐশ্বর্য প্রচুর। শুভ দিনে শুভক্ষণে হইল নন্দন, সর্বদিক হইল পূর্ণ আনন্দ ভবন। এই রূপে জানাজানি হয় পরস্পরে, ব্রতের প্রচার হলো নগরে নগরে। অতঃপর শুনো এক আশ্চর্য ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেরূপ প্রচার। কাঞ্চীপুরবাসী এক বণিক তনয়, উপনীত হইলা তথা এমন সময়। অতুল ঐশ্বর্য তার ভ্রাতা তিনজন, ভাতৃস্নেহ ছিল যেন শ্রীরাম ও লক্ষণ। মধুরা নগরে এক দরিদ্র ভবনে, নারীগণ বসিয়াছে লক্ষ্মীর পূজনে। লক্ষ্মী ব্রত তুচ্ছ করি বণিক নন্দন, এলে কি কর সবে কিসের পূজন। বণিকের কথা শুনে বামাগণ বলে, লক্ষ্মীব্রত করিতেছি মোরা সবে মিলে। যেই নারী করে এই ব্রত আচরণ, অভাব না রবে তার পূর্ণ ধনজন। শুনিয়া বণিক বলে করি অহংকার, অদৃষ্টের ছাড়া কিছু হয় কোথাকার। ধনজন সুখ শান্তি যাহা কিছু চাই, সকলই আমার কাছে কোনো দুঃখ নাই। অদৃষ্টে না থাকি যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য নাহি শুনি জীবনে কখন। অলক্ষিতে লক্ষ্মী দেবী শোনে কথা তার, বণিকের কৃপা দৃষ্টি কইল পরিহার। ধনগর্বের মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, সাজায় বাণিজ্য তরি সফরেতে গেলা। ধনজন সহ তার লক্ষ্মীর কোপেতে, ডুবিল বাণিজ্য তরি অতুল জলেতে। ঘর বাড়ি আদি করি যত ছিল তার, দেখিতে দেখিতে সব হয় ছাড়খাড়। ভাই ভাই ঠাই ঠাই হইল তিনজন, বিষম বিপদ যত না হয় বর্ণন। অন্য কষ্টে গেল তারা দূর দেশান্তরে, ভিক্ষা করে দ্বারে দ্বারে উদরের তরে। এই রূপে সেই সাধু বিপদে পড়িয়া, বহু কষ্টে দিন যায় কাঁদিয়া কাঁদিয়া। করুণ বচনে কহে করিয়া রন্দন, হায় বিধি কোন পাপে হৃদয় এমন। দয়াময়ী লক্ষ্মী দেবী হেরি সমুদয়, সাধুর উপরে দেবী হইয়া সদয়। দুর্গতি খণ্ডন করে কৌশল করিয়া, ভিক্ষাচ্ছলে মধুরায় দেয় পাঠাইয়া। দেখে সাধু লক্ষ্মী ব্রত করে নারীগণ, পূর্ব কথা সব তার হইল স্মরণ। জোর করে ভক্তি ভরে সাধুর নন্দন, করেন লক্ষ্মীর স্তুতি করিয়া ক্রন্দন।
ক্ষমা করো দেবী মোর অপরাধ যত, রাখো মতি গতি তব পদে অবিরত। কৃপাময়ী নারায়ণী তুমি ক্ষমাশীলে, সুখ শান্তি প্রদায়িনী তুমি মা কমলে। পরমা প্রকৃত তুমি পরমেশ্বরী, বিষ্ণুবক্ষ বিলাসিনী সর্বশুভঙ্করী। সতীসাব্বী রমণী তুমি গো উপমা, ক্ষুদ্র আমি কি জানিব তোমার মহিমা। সুর নর গন্ধর্বের সম্পদ রূপিণী, সারাৎসরা পরাৎ পরা কৈবল্যদায়িনী। বিষ্ণু মায়া রমা তুমি রাস অধীশ্বরী, তব অংশে বিরাজিতা যত নরনারী। বৈকুণ্ঠে কামনা তুমি মোহন মোহিনী, ক্ষীরোদ সমুদ্রে মাঝে ক্ষীরাদ্রি নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো স্বর্গের মাছ, লক্ষ্মী রূপে মর্ত ধামে করো গো বিরাজ। ক্ষমা করো হেমঙ্করী দুঃখ বিনাশিনী, দয়া করো দীনহীনে অধমতারিণী। অন্নদা সুখদা রমা মোক্ষদা তারিণী, শ্রীচরণে স্থান দাও দারিদ্র হারিণী। এইভাবে করিস্তব ভক্তিযুত মনে, লক্ষ্মীব্রতে কথা শুনি বণিক নন্দনে। লক্ষ্মীর আসনে শেষে প্রণতি করিয়া, মানস করিয়া যায় গৃহীতে চলিয়া। সাধু মুখে ব্রত কথা শুনি নারীগণ, দয়াময়ী নারায়ণী হয়ে হৃষ্টমন। সাধুর বিপদ রাশি করিলা খণ্ডন, দেবীর দয়াতে দুঃখ হইল অবসান। উদিত সুখ তপন অতীতে জিয়ান, লক্ষ্মীর কৃপায় অতি আশ্চর্য ঘটিল। মগ্নতরী যত ছিল ভাসিয়া উঠিল, হেন মতে লক্ষ্মীব্রতে ভরিল ধরণী। দ্বিজ পশুপতি বল কর হরিধ্বনি। ওম পাশাখমালিকাং ভুজসৃষ্টি गिरिजाम्यो सोमयो पद शनस्थां गायेच्च श्रियं त्रैलोक्यमातरं गौरवर्णां शरूपां च सर्वालङ्कारभूषितां रौप्यपद्मं व्याघ्रोकरं वरदां दक्षिणे तु। ओम त्रैलोक्ये पूजिते देवी कमल विष्णु वल्लभे, यथा तं सुस्थिरा कृष्णे तथा भवो मोहि स्थिरा। ईश्वरी कमला लक्ष्मीश्चला भूति हरिप्रिया, पद्मा पद्मालया सम्पत् सृष्टि श्रीं पद्मधारिणी। द्वादशैतानि नमानि लक्ष्मी सम्पूज्यत य पठेत्, स्थिरा लक्ष्मीर्भवेत् तस्य पुत्रदारादिनी दिभिर्नर। এবার অঞ্জলি নাও, নাও ফুল নাও। ओम नमस्ते, ओम नमस्ते सर्वभूतानं वरदाशी हरिप्रिये, या गतिस्त्वं प्रपन्नानं सा मे भुवा त्वदर्चनात्। लक्ष्मी त्वं धान्यरूपासि प्राणिनं प्राणदायिनी, दारिद्र दुःखसंहन्त्री महालक्ष्मी नमोस्तुते। আবার নাও ফুল। ओम नमस्ते सर्वभूतानं वरदाशी हरिप्रिये, या गतिस्त्वं प्रपन्नानं सा मे भुवा त्वदर्चनात्। लक्ष्मी त्वं धान्यरूपासि प्राणिनं प्राणदायिनी, दारिद्र दुःखसंहन्त्री महालक्ष्मी नमोस्तुते। আবার না। ओम नमस्ते सर्वभूतानं वरदाशी हरिप्रिये, या गतिस्त्वं प्रपन्नानं सा मे भुवा त्वदर्चनात्। लक्ष्मी त्वं धान्यरूपासि प्राणिनं प्राणदायिनी, दारिद्र दुःखसंहन्त्री महालक्ष्मी नमोस्तुते। প্রণাম করো। ओम विश्वरूपस्य भर्जासि पद्मे पद्मालये शुभे, सर्वतः पाहि मां देवी महालक्ष्मी नमोस्तुते। ओम स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे, अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। यथाग्नेद्राहिका शक्ति रामकृष्ण स्थिता हिया, सर्वविद्यास्वरूपं तं शारदं प्रणमाम्यहं। नमो श्रीयतिराजाय विवेकानन्दसूरये, सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। ओम श्रीरामकृष्णार्पणमस्तु। गुरुर्ब्रह्मा गुरुविष्णु गुरुदेव परं महेश्वरा, गुरुदेव परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। काली काली महाकाली काली तापहारिणी, धर्मकामा